আমি সুরের ভুবন থেকে অজানার পথে পাড়ি দিয়েছি কীর্তির জগৎ ভুলে গিয়েছি আমি সুরের ভুবন থেকে অজানার পথে পাড়ি দিয়েছি কীর্তির জগৎ ভুলে গিয়েছি আমি কীর্তির জগৎ ভুলে গিয়েছি বাঁশি আজ সেই সুরে বাজে না তুমি বলো না বলো না ও বাঁশি বাজাতে আর বলো না বাঁশি আজ সেই সুরে বাজে না আমি সুরের ভুবন থেকে অজানার পথে পাড়ি কীর্তির জগৎ ভুলে গিয়েছি আমি কীর্তির জগৎ ভুলে গিয়েছি আমি কীর্তির জগৎ ভুলে ওই তো সেই রাই কুঞ্জ আমায় জটিলা বলি দেখিয়ে গেল দেখি দেখি রাইধনি আমার আজ কি করছে আজকে জটিলা বললো আমার বৌমা নাকি এই কুঞ্জের ভেতরে বলে ও রাধে রাধে গো আর এই মেয়েটা তো এখানে মুখ গোমড়া করে বসে আছে মাসি তুই চিনতে পেরেছিস তাহলে বলে ও রাধে এখানে বসে বসে কাঁদছিস কেন কার জন্য কাঁদছিস তুমি তো জানো আমার সব কথা আমি যে শ্যামবিরহের জ্বালা আর সইতে পারছি না তাই বুঝি তাই তুমি আমায় বলে দাও আমি এখনই কি করব ওরে রাই তুই যেমন তোর শ্যামবিরহে কাঁদছিস আজ তোর শ্যামনগর ওই যমুনার কিনারে তোর পাচ্ছে বসে আছে ওই শোন না ওই শোন সেই যমুনার কিনারে মুরলির ধ্বনি করে আজ তোদের ব্রজগোপীদের সকলকে আহ্বান করছে তাই আজকে কি বলছি জানিস তোকে আজকে নিয়ে যাব সেই শ্যাম দর্শনে মথুরার বাজারে ও গোয়াবার নতুন করে ভুলে যাও হারানো স্বপন চোখে হারানো স্বপন চোখে কোনা
हरानो सपन चोखे आज থেকে দেখবি নয়নের জল তোর শুকিয়ে যাবে কেন জানিস কেন বলো আজকে যে নিয়ে যাব তোকে সেই শ্যামা দর্শনে মথুরার বাজারে মাসি তবে কি জানিস মথুরার বাজারে বল ওগো মাসি আমি গৃহের কুলবধূ হই আমি যাব ওই মধুপুর মথুরা জানে কেন তাতে ক্ষতি কি মাসি গো বল ঘরে যে আমার বাধিনী শাশুড়ি ননদি ও তোর শাশুড়ি আর ননদি আরে তোর শাশুড়ি ননদের কথা চিন্তা করতে হবে না কেন কেন জানিস তো তোর শাশুড়ি আর ননদি দুজনের কাছে আমি অনুমতি পেয়ে গেছি ও মাসি তাহলে তুমি আমার শাশুড়ি আর ননদিকে চেনো না মনে হয়েছে আমি আমার নিজের বোনকে চিনব না বলে এই তুই দেড় দিন সংসার করেছিস তুই তোর শাশুড়িকে চিনে ফেলেছিস একবার বল তো শুনি তোর কেমন জানো তো কেমন আমার শাশুড়ি আর ননদি নি ননদি কি জানো তো কি শাশুড়ি আর ননদি নি শাশুড়ি আর ননদি নি তোর শাশুড়ি কৃষ্ণ কলঙ্কিনী বলে হ্যাঁ আর ননদিটা ননদি কি জানো তো কি আমি যেদিকে যাই আমার পেছনে পেছনে যাই কি জানো তোর পেছনে পেছনে ওই তো এসেছে তাই না কি ননদিনী মোর ফুলের কাঁটা ননদিনী মোর ফুলের কাঁটা ননদিনী মোর ফুলের কাঁটা ননদিনী মোর ফুলের কাঁটা তোর শাশুড়ি আর ননদির কথা শুনলাম তবে তোর চিন্তা করার কোনো কারণ নেই সত্যি আরে সত্যি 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 বলছি তোর শাশুড়ি অনুমতি দিয়েছে মথুরা বাজারে যাওয়ার জন্য তবে কি জানিস তো হ্যাঁ বলো তোর শাশুড়ি অনুমতি দিয়েছে তবে তোকে তো বাজারে যেতে হলে এমনি এমনি যাওয়া যাবে না তাহলে
কি বলতো ভালো ভালো করে তোকে সেজে গুজে যেতে হবে ও মাসি কি আমি কিন্তু শাস্তি জানি না তাই তোমায় কি বলছি জানো তো কি আমায় কি বলছিস তোমার মনের মতো করে আজ আমায় তুমি সাজিয়ে নাও হাই তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও তোমার খুশি যাবো আমি তোমার খুশি যাবো আমি ওই না মতো তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও সাজানোটা মানা তার চেয়ে এক কাজ কর কি বলো ওর ওই যে প্রিয় সখী লালচিলা বিশাখা ও মাসি আমার সখীর নামগুলো কত সুন্দর সুন্দর জানো কি ললিতা বিশাখা ইন্দুরেখা চম্পকলতা আরে দোকান না নিয়ে গেলে বাজারে যাচ্ছিস দেখ যে যার যেমন করে এসছে কি যার যেমন দোকান সে তেমন নিয়ে এসছে একটু গোবিন্দের নাম করে আসি তাড়াতাড়ি করে যাবো চলে কি বললে তুমি ওই তো গোবিন্দের নাম করবো আর চলে আসো এই ভদ্র সমাজে অভদ্র কথাটা বলতে লজ্জা লাগলো না মধুরা বাজারে যাবো ছুটে ছুটে আয়ে আই
এত ভর দুপুর বেলা আমাদের নাম ধরে কে ডাকছ গো? আমায় চিনতে পারছো না? তোমাকে চিনতে পারলাম না কিন্তু, তাই বুঝি তুমি কে গো? কে গো তুমি? কে গো ডাকিছ মোরে বলো না? তুমি কে গো? কে গো? কে গো ডাকিছ বলো মন, আমায় কে গো ডাকিছ আমি জানি না। তোমার শেষ জন্য আমার প্রণাম গ্রহণ করো। প্রণাম তোমায় কিশোরী, thank you.
দে তাই কেমন করে সাজাবো জানো বলো বলো তাই বলছি শোনো ওগো সখি ওই যে কি কি দিয়ে সাজাবো জানো ও তুমি না কেরলো তুমি কত কষ্ট করে বসলাম একটু গোবিন্দের নাম করি না হয় মাছি মাছি বলে ডাকে মাছি ও মাছি এই কে রে তোরা কে রে হ্যাঁ তোরা কারা দেখি আরে বিশাখা এক মাছি বলে এই এটা কে দেখি আরে ললিতে কি সুন্দর হয়ে যাচ্ছে তোরা সকলে এসেছিস তাই তাই তোদেরকে আজকে সকলে পেয়ে আমার খুব মন আনন্দ হচ্ছে মন আনন্দ হচ্ছে আরে আনন্দ হবে না কেন গো আরে ওই যে শোন কান পেতে যমুনার কিনারে এ বিশাখা বলে বলো ওরে ডাকছে কালবাসিতে তাই নীল যমুনার কিনারে ডাকছে কালবাসিতে নীল যমুনার কিনারে ডাকছে কালবাসিতে কে যমুনা তাই
সবাই দেখ দেখ বৃন্দাবনে কত ফুল ফুটেছে, লাল গোলাপ সাদা হয়ে তাই রং বেরঙের বৃন্দাবন সুসজ্জিত। তাই বলছি বলো বলো, তোরা কি আমার সঙ্গে যাবি? তাই নাকি? তবে কি বলতো, বলো তোদের যেন মুখের ভাব গুলো কেমন লাগছে? কেমন গো? আরে কেমন মানে, তোরা যে বাজারে যাবি তার একটা আনন্দ স্ফূর্তি তো চাই। ও মাসি, আমার মনটা কি বলছে জানো? কি বলছে? বলবো বলবি বল বল শুনি। তাই বলছি। আচ্ছা বল শুনি। মন আমার হলো উদাসী। তাই নাকি রে? তাই তোমার সঙ্গে যাব ভেবেছি। বলে কি, মন আমার হলো উদাসী। ঠিক আছে সেজে নিয়েছিস, তবে আর দেরি না করে যাবি। তবে তোর শাশুড়ি একটা ছোট্ট কথা বলেছে। আরে তোদের ঘরে ওই যে জিমখানা ঠাকুরটা, ও মাসি ওইটা আমাদের মন্দির রয়েছে বুঝি? আরে শ্যামা মায়ের মন্দির, যাই তো ওই শ্যামা মায়ের জল দিতে বলেছে। জল? হ্যাঁ তো শাশুড়ি বলল তো। ও মাসি আরে জল নয় বলো জয়। ঠিক আছে তাহলে ওইটাই দিয়ে নে। ও মাসি কি, আমি তো আমার শ্যাম ছাড়া কিছু জানি না, কেমন করে শ্যামা মায়ের জয় দেব? শ্যাম ছাড়া তো কিছুই জানিস না কি ললিতে? শ্যাম ছাড়া কি করে জানিস না? তবে হ্যাঁ উপায় আছে, ধর ধরবো। হ্যাঁ মেয়া ধরে, তুই মুখে ধরছ কেন? তুমি তো ধর। আরে আমার কথাটাকে ধর, যদি বলিস হ্যাঁ জয় শ্যামা মা, বারে বারে জয় শ্যামা মার, জয় শ্যামা মার, জয় শ্যামা মার, জয় শ্যামা মার। ও মাসি সত্যি তুমি বড় হলে আরো বুঝবে। ও মাসি শ্যামের জয়
আর তোর শাশুড়ি দূর থেকে শুনছে শ্যামা মায়ের জয় তাই বুঝি তাই তাড়াতাড়ি করে দিয়ে দি তাই দিয়ে নে জয় শ্যামা মা শ্যামা মার জয় জয় শ্যামা মার শ্যামা মার
ওই ঘেউড়ো করে ছুটে আসছে ও মাসি ছোট একটা নালা দেখে বলে আরে নালা না এটা নদী না নদী হ্যাঁ দেখছিস এইটাই সেই যমুনা নদী আরে এটাই সেই যমুনা নদী ও মাসি এইটুকু জল তো চলে যাই কোনো চিন্তা নেই কতবার যাওয়া আসা করেছি আরে এক হাঁটু জল বেশি জল না এক হাঁটু হ্যাঁ কেমন করে যাবে তুমি কেন কাপড় তুলতে তুলতে আমরা উপরে ছি কি তখন এরা কি দেখবে বলো তো কি এক হাঁটু জল দেখবে তখন কাপড় তুলবে যাবে মানে চারে এক হাঁটু জল খালি একটুখানি কাপড় তুলবি এমনি হাঁটতে হাঁটতেই চলে যাবে সত্যি তবে কি বল দেখি ওপারেই রয়েছে যমুনা নদীর ওপারেই মথুরার বাজার আর বাজারে না গেলে তো বেচা কেনা হবে না তবে কি বল তো সকলে নেমে পড় নেমে পড় হ্যাঁ চলে নেমে পড় ও মাসি কি চলে নেমে গেলে তো শাড়ি তো তুলতে হবে আমরা কিন্তু শাড়ি তুলতে পারবো না কি করবি আরে বেশি তুলতে হবে না নাম করতে করতে চলে যাই চলো তাই নাকি হ্যাঁ কৃষ্ণ নাম একবার বলো না আর হরি জীবনের সাধনা দেখছিস না যেখানে দুধের দোকান সেই জায়গাটাই তো তোদের জন্য পড়ে আছে বসে বসে যা ভালো করে বেচাকেনা করবি ভালো করে লোককে দাম বলবি যাতে যেন সুন্দর করে দধি বেচাকেনা হয় ও মাসি বসে দাও আমাকে আরে এই জায়গাটা বস ভালো করে বেচাকেনা করবি এদিক ওদিক তাকাবি না এদিক ওদিক চলে যাবি না বলে এই ললিতে বলো বলো তুই ও এই পাশটাতে বস এই পাশে বস হ্যাঁ আর দু পাশ দিয়ে রাস্তার দু পাশে বসলে যত খরিদ্দার যাবে তাদেরকে ততই বেচাকেনা ও মাসি মনে হয় কি হয়েছে তোর কি হয়েছে বল আমি কোথায় বসবো হ্যাঁ আমি কিন্তু বাজারে আসি না কোনোদিন কোনোদিন আসিস নি তাহলে তোকে একটা ভালো জায়গায় বসিয়ে দিই যেখান থেকে আমার খুঁজতে সুবিধা হবে আর তুইও বসে বেচা কেনা করতে পারিস কেমন কোথায় বসাবে এই যে যে এটা কি গাছটা দেখতো ও মাসি আমায় বুঝি গাছের উপরে বসাবে আরে না রে আরে গাছের উপর নয় ওই গাছটার নাম কি এইটা এটা বকুল গাছ তাহলে বকুল প্রিয়ে তুমি এই বকুল তলায় বসে যদি দুগ্ধ বেচা কেনা করো আর আমি একটু ওই বাজারে তন্ন তন্ন করে ঘুরে আসি দেখি তোমার ওই শ্যামনা কি হলো বাজারে যাচ্ছ ঠিকই কি আমায় কি বলে নিয়ে এসেছো বলো তো কি বলতো আবার শ্যাম মিলিয়ে দেবে হ্যাঁ ঠিক কথা আমি শ্যামের জন্যই তো তোকে নিয়ে এসেছি তুমি তাহলে আসার পথে আমার শ্যামকে নিয়ে আসবে নিশ্চয়ই আমি বাজারে দেখালে তোমার শ্যামনা করে আমি তোমার পথে বসে থাকবো বেশ তাহলে আসি আচ্ছা ভালো করে বেচা কেনা করিস তাই হবে দেখি আমি শ্যামনগর কোথায়